Hello everyone, welcome back to my channel and shamne Saraswati Puja ar Saraswati Puja incomplete without yellow sari. So ami ei look ta create korechi for Saraswati Puja obviously ar asha kori tomader ei video ta bhalo lagbe ar bhalo lagle please subscribe to my channel and hit the bell icon. So cholo video ta shuru kora jak. So first e amader mathay prochur question thake je base makeup or mane মেকআপ যাতে কেকি না লাগে তার জন্য কিছু স্কিন কেয়ার টিপস শেয়ার করা উচিত লাইক আমি ফার্স্টে সিরাম ইউজ করছি আর এখন যেহেতু শীতকাল তো সিরাম ইউজ করা খুব দরকার তো তোমরা যে কোনো রকম সিরাম অ্যাভেলেবল আছে তোমাদের কাছে সেটাই ইউজ করে নিও দেন আমি একটা ময়শ্চারাইজার ইউজ করছি সেটা বায়োটিকের তারপর আমি নিয়ে নিচ্ছি সানস্ক্রিন যেটা খুব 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 ইম্পর্টেন্ট দেন আমি লিপসটাকে হাইড্রেটিং করার জন্য নিচ্ছি এখানে লিপ বাম তারপর আমি নিয়েছি এখানে একটা কনসিলার আর আমি ভুল করে নিচে লাগিয়ে ফেলেছিলাম ঠিক আছে দেন আমি আইলিডে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি দেন পাউডার দিয়ে সেট করে নিচ্ছি আফটার দ্যাট আমি এখানে নিয়েছি হিলারি রোডা প্যালেটের থেকে এই লাইট লাইম গ্রিন অর ইয়েলো সেটটা দেন আমি আমার হাফ অফ দ্য লিড অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে এটাকে খুব ভালোভাবে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করার পর আমি নিয়েছি এসএফআর প্যালেটটা থেকে এখানে যে ইয়েলো কালারটা আছে ওটা অ্যান্ড সেম ওই জায়গাটাতেই প্লেস করছি যাতে কালারটা একটু ব্রাইটেন আপ লাগে তারপর আমি সেম প্যালেটটা থেকে এখানে যে লাইট ব্রাউন শেডটা আছে ওটাকে পিক করে আমি আমার আউটার কর্নারতে ইউজ করে নিচ্ছি যাতে আমার আইশ্যাডোতে একটু ডেপথ ক্রিয়েট করা হয় তো এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি তারপর আমি সেম প্যালেটটা থেকে এই ইয়োলিস ইয়েলো হোয়াট এভার এই কালারটা যেটা আছে যেটা গ্লিটার শেড আমি আমার মিডিল অফ দ্য আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি দেন আমি লাইনার হিসেবে ব্যবহার করেছি মেবিলিনের এই লাইনারটা আর আমি একটা সুন্দর উইংড লাইনার ড্র করছি ওকে আমি একটু গন্ডগোল করে ফেলেছি তো আমি এটাকে একটু মুছে নিয়ে আবার অ্যাপ্লাই করে নিচ্ছি তারপর আমি এখানে ব্লু হেভেনের এই ব্লু কাজলটা ইউজ করছি আমার লোয়ার টাইট লাইনে অ্যান্ড একটা ব্লু আইশ্যাডো দিয়ে আমি এটাকে স্মাজ করে নিচ্ছি দেন আমি আমার আইব্রোটাকে ফিল করে নিচ্ছি ব্লু হেভেনের আইব্রো পেন্সিল দিয়ে আফটার দ্যাট আমি ইউজ করছি এই ইনসাইটের প্রাইমারটা সো আমি এখানে কোনো ফাউন্ডেশন ইউজ করছি না আমি এখানে ইউজ করছি ল্যাকমের সিসি ক্রিম ইন দ্য সেট বেজ তো আমি এটাকে প্রথমে মুখে লাইক ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়ে আমি ভেজা স্পঞ্জ দিয়ে পুরো মুখে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি অ্যান্ড সেম কনসিলারটা দিয়ে আমি এটাকে মানে যেখানে আমার একটু প্রয়োজন লাইক যেরকম আন্ডার আই অ্যান্ড একটু একটু ব্রাইটেন আপ করার যেখানে যেখানে দরকার সেখানে আমি এটাকে ব্যবহার করে নিচ্ছি তারপর আমি একটু পাউডার দিয়ে এটাকে শেড করে নিচ্ছি তারপর আমি এখানে নিয়েছি সুগারের এই প্যালেটটা যেটা 3-in-1 প্যালেট যেখানে ব্রঞ্জার অ্যান্ড সবই আছে লাইক হাইলাইটার অ্যান্ড ব্লাশার তো ফার্স্ট আমি নাকটাকে একটু কন্ট্রোল করে নিয়ে আমি ব্লাশটাকে ইউজ করছি এটা একটা খুব লাইট কালার ব্লাশ কি বলবো লাইক লাইট ব্রাউন কাইন্ড অফ ব্লাশ তো এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি আমার পুরো মেকআপটাকে শেড করে নিচ্ছি মেকআপ সেটিং স্প্রে দিয়ে এটা সুইস বিউটির একটা মেকআপ সেটিং স্প্রে দেন আমি ইনার কর্নারে ভি শেপ দিচ্ছি যাতে আই মেকআপটা আরও প্রিসাইজ লাগে তো এটার জন্য আমি এখানে ইউজ করেছি ব্লু হেভেনের এই স্কেচ আইলাইনারটা দেন আমার আইল্যাসেসগুলোকে কার্ল করে নিয়ে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি এটা একটা ওয়ান অফ মাই বেস্ট মাস্কারা লাগে এটা এসেন্সের একটা মাস্কারা এটাতে ন্যাচারালি আইল্যাসেসগুলো ভীষণ ভলিউম দেয় তো এটাকে আমি ব্যবহার করি
তারপর আমি এখানে সেম প্যালেটটা থেকে যে হাইলাইটার কালারটা আছে ওটাকে, হাইলাইটার সেটটা আছে ওটাকে নিয়ে আমি হাইস পয়েন্টগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন লিপস্টিক হিসেবে আমি এখানে ইউজ করেছি গ্ল্যামের লিটিল গ্ল্যাম লিড লিকুইড লিপস্টিক ইন দ্য শেড ফেট, ইজ আ ভেরি বিউটিফুল রেড শেড, যেটা আমার মনে হয় সব স্কিন টোনকে কমপ্লিমেন্ট করবে। এটা একটা কুল টোন, কুল আন্ডারটোন রেড লিপস্টিক। সো হিয়ার ইজ মাই ফাইনাল লুক। তো টিপ নেই যেহেতু, তো আমি এখানে আমার কাজলটাকেই টিপের মানে মতো জায়গায় লাগিয়ে আমার লুকটাকে কমপ্লিট করেছি, অ্যান্ড চুড়ি ঝুমকা সব কিছু দিয়ে লুকটাকে কমপ্লিট করে নিয়েছি। তো হিয়ার ইজ মাই ফাইনাল লুক গাইজ। আমার মনে হয় তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সবাই সুন্দরভাবে সরস্বতী পুজো কাটাও আর খুব মজা করো। লাভ ইউ, টেক কেয়ার, বাই বাই।